সংসদে আজ বাদল অধিবেশনের প্রথম দিন আর মণিপুর নিয়ে অধিবেশনের শুরুতেই আজকে উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। মণিপুরের পরিস্থিতি নিয়ে সংসদে প্রধানমন্ত্রী জবাব চাইতে পারেন বিরোধীরা। কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রী তিনি নিজের বক্তব্য পেশ করেছেন। ট্রেন দুর্ঘটনা থেকে বেকারত্ব, মূল্যবৃদ্ধি সমস্ত ইস্যুই আজ সংসদে উঠবে এমনটাই জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, যিনি লোকসভার সাংসদ। অধিবেশনের শুরুতেই সংসদের দুই কক্ষে মণিপুর ইস্যুতে আলোচনার প্রস্তাব জমা দিয়েছে ইতিমধ্যেই কংগ্রেস। অধিবেশন শুরুর আগে বিরোধীদের বৈঠকে রণকৌশল চূড়ান্ত হবে বলে জানা গিয়েছে। গণধর্ষণের পর দুই মহিলাকে বিবস্ত্র করে হাঁটানোর অভিযোগ উঠল মণিপুরে। এই ঘটনায় তিনি ব্যথিত এবং ক্ষুব্ধ বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। মেরা হৃদয় পীড়া সে ভরা হুয়া হ্যায়, ক্রোধ সে ভরা হুয়া হ্যায়। মণিপুর কি জো ঘটনা সামনে আই হ্যায়, কিসি ভি সভ্য সমাজ কে লিয়ে ইয়ে শর্মসার করনে ওয়ালি ঘটনা হ্যায়। पाप करने वाले, गुनाह करने वाले कितने हैं, कौन है, वो अपनी जगह पे है, लेकिन बेइज्जती पूरे देश की हो रही है। सभी मुख्यमंत्रियों से आग्रह करता हूं कि वे अपने राज्य में कानून व्यवस्था को और मजबूत करें, खास करके हमारी माताओं बहनों की रक्षा के लिए कठोर से कठोर कदम उठाएं। घटना चाहे राजस्थान की हो, घटना चाहे छत्तीसगढ़ की हो, घटना चाहे मणिपुर की हो, इस देश में, हिंदुस्तान के किसी भी कोने में, किसी भी की राज्य सरकार में राजनीतिक वाद विवाद से ऊपर उठ करके कानून व्यवस्था का महात्मा, नारी का सम्मान, और मैं देशवासियों को विश्वास दिलाना चाहता हूं, किसी भी गुनहगार को बख्शा नहीं जाएगा। कानून अपनी पूरी शक्ति से, पूरी शक्ति से एक के बाद एक कदम उठाएगा। मणिपुर की इन बेटियों के साथ जो हुआ है, इसको कभी माफ नहीं किया जा सकता है। मणिपुर ने प्रथम मुख खोलें प्रधानमंत्री नरेंद्र मोदी। सरासरी अपने निये जाबो संसदर अधिवेशन शुरू हुए छे। रिंकू, जो लोकसभा दा मेंबर चुनिया गया हां, ईश्वर की सोह खांदा हाँ कि मैं कानून राही स्थापित भारत के संविधान प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखांगा। भारत की सर्व समर्था और अखंडता कायम रखांगा और उहदे नूं मैं संभालन वाला हाँ, उसके कर्तव्यां नूं श्रद्धापूर्वक निभावांगा। He was a passionate conservationist at heart. His deep commitment towards protection of wildlife and natural heritage was always reflected in his participation in the House. Born on 1st June 1949 at Husainabad in Balia district of Uttar Pradesh, Sri Dubey took a special interest in eradicating social problems affecting the society. He served as a member of Uttar Pradesh Legislative Assembly for two terms and was also a Minister of Finance in the government of Uttar Pradesh. In the passing away of Sri Hardwar Dubey, the country has lost an able administrator, dedicated environmentalist and a committed parliamentarian. Sansadiya Nirvachan Kshetra se vartaman Lok Sabha ke sadasya the. Iske purve 13वीं और 16वीं लोकसभा के सदस्य भी रहे। श्री रतनलाल कटारिया ने इसी लोकसभा के दौरान केंद्रीय जल शक्ति तथा सामाजिक न्याय और अधिकारिता मंत्रालय में राज्य मंत्री का दायित्व संभाला था। श्री कटारिया रक्षा संबंधी समिति, गैर सरकारी सदस्यों के विधेयक और संकल्पों संबंधी समिति, वित्तीय संबंधी समिति, अनुसूचित जातियों तथा अनुसूचित जनजातियों के कल्याण संबंधी समिति, ऊर्जा संबंधी समिति, अधीनस्थ
विधान संबंधी समिति और विशेषाधिकार समिति के सदस्य रहे। इससे पूर्व वो हरियाणा विधानसभा के सदस्य भी रहे। श्री रतनलाल कटारिया का निधन 18 मई 2023 को 71 वर्ष की आयु में चंडीगढ़ में हुआ। श्री रतनलाल कटारिया को उनकी समर्पित जनसेवा तथा सामाजिक न्याय हेतु और उनके निरंतर संघर्ष के लिए सदैव याद रखा जाएगा। श्री बालूभाव उर्फ सुरेश नारायण धनोरकर महाराष्ट्र के चंद्रपुर संसदीय निर्वाचन क्षेत्र से वर्तमान लोकसभा के सदस्य थे। সংসদের উভয়কক্ষের অধিবেশন শুরু হয়েছে আজকে এই বাদল অধিবেশনের প্রথম দিন। অন্যদিকে মণিপুর নিয়ে ইতিমধ্যেই মুখ খুলেছেন প্রথমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি বলছেন যে আইন শৃঙ্খলা ব্যবস্থা অত্যন্ত কঠোর করা হচ্ছে এবং যারা অপরাধী তাদেরকে শাস্তি দেওয়া হবে। যদিও মণিপুরের ঘটনায় এবার কড়া অবস্থান নিল সুপ্রিম কোর্ট। অসন্তুষ্ট প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, সরকার পদক্ষেপ না করলে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করা হবে হুঁশিয়ারি সর্বোচ্চ আদালতের। ঘটনার রিপোর্ট চাইল সুপ্রিম কোর্ট, আগামীকাল রয়েছে শুনানি। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিজেন্দ্র, আজকে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ মণিপুর নিয়ে? ডক্টর সুমিতা যখন 10:30 সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস এলেন তখনই কিন্তু প্রথমেই তিনি নিজের থেকে সহমত আজকে চিফ জাস্টিস বলেছেন যে যেভাবে একটা ভিডিও এসেছে সামনে সেটাতে বর্বর একটা অপরাধ এবং মহিলাদেরকে এইভাবে একটা কমনাল যেখানে ইনফ্লুয়েন্স হচ্ছে সেখানে তাদেরকে যে ভিডিওটা এসেছে সেটাতে বিচলিত করা হয়েছে এবং তারা বলেছেন কি যদি সরকার অ্যাকশন না নেয় তারা চাইছেন কি সরকার কি অ্যাকশন নিয়েছে সেটা তাদেরকে জানাক। সেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুই পক্ষেই বলেছেন আজকে চিফ জাস্টিস এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন তিনি কি যদি সরকার অ্যাকশন না নেয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট অ্যাকশন নেবে এবং তারপরে সলিসিটার জেনারেল তুষার মেহতা যিনি কোর্টে ছিলেন তিনিও দাঁড়িয়ে বলেন কি না তারাও এটা নিন্দা করছেন এবং তারা সহমত রয়েছেন যেটা সুপ্রিম কোর্টের কথাগুলো বলছেন। আজকে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে নোটিশ করেছে সুপ্রিম কোর্ট এবং তাদেরকে বক্তব্য জানতে চাওয়া হয়েছে। আগামী শুক্রবার শুনানি হবে এবং তখন দেখতে হবে যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে, কি অ্যাকশন নেওয়া হয়েছে, সেটা নিয়ে কি তারা হলফনামায় জানাচ্ছেন সুপ্রিম কোর্টকে। ধন্যবাদ বিজেন্দ্র। এদিকে মণিপুর কাণ্ডে কড়া মন্তব্য কংগ্রেসের। এই ঘটনায় মন্ত্রীর মেয়ে আক্রান্ত হলে কি করতেন, শুধু টুইট করে দায় সারছেন স্মৃতি ইরানি। সাংবাদিক বৈঠকে বিজেপিকে তোপ মহিলা কংগ্রেস নেত্রী নেত্রা ডিসৌজার। आई एम स्पीचलेस टूडे। हमने कभी नहीं सोचा था कि न्यू इंडिया में महिलाओं के साथ ये भी हो सकता है। एक ऐसे हादसा जो करीबन 77 दिन पहले का है और इस पे FIR 4 मई को किया गया है, यानी कि 63 दिनों तक। दुख की बात है कि इस देश का के मंत्रियों के पास ये खबर तक नहीं थी और कल स्मृति ईरानी ट्वीट करती है कि उन्होंने सीएम से बात की है। अरे शर्म आनी चाहिए। इनमें से कोई अगर मंत्री की बेटियां होती, कल कोई भी हो सकता है, आप या मैं हो सकती हूं। सोचिए हमारे परिवारों पे क्या बीतेगा अगर इसी तरीके से हमारे कपड़े निकाले जाए और अगर इसी तरीके से हमें नंगा परेड कराया जाए। ये कोई बात कोई पार्टी विशेष या किसी, ये बात महिलाओं की है। और केंद्र में बैठे प्रधानमंत्री और स्मृति ईरानी जी जो विमेन एंड चाइल्ड डेवलपमेंट मिनिस्टर और सारे महिला मंत्री अगर चुप है, इसका मतलब यह है कि वो चाहते हैं कि मणिपुर में हिंसा हो। अब আপনাদের নিয়ে যাব সরাসরি সংসদে। উভয় কক্ষে ইতিমধ্যেই শুরু হয়েছে অধিবেশন। ফুলপুর সংসদীয় নির্বাচন ক্ষেত্র से চৌধুরী লোকসভা के सदस्य थे। श्री अहमद रेल संबंधी समिति के सदस्य रहे। इससे पूर्व उत्तर प्रदेश विधानसभा के सदस्य भी रहे। श्री अतीक अहमद का निधन 15 अप्रैल 2023 को 60 वर्ष की आयु में प्रयागराज में हुआ। श्री त्रिलोचन कानुगांव ओडिशा के जगत सिंहपुर संसदीय निर्वाचन क्षेत्र से 13वीं लोकसभा के सदस्य थे। श्री कानुगो मानव संसाधन विकास संबंधी और ऊर्जा संबंधी समिति के सदस्य रहे। इससे पूर्व ओडिशा विधानसभा के सदस्य रहे। श्री त्रिलोचन कानुगो का निधन 21 अप्रैल 2023 को
82 वर्ष की आयु में भुवनेश्वर में हुआ। श्री इलियास आजमी उत्तर प्रदेश के पूर्ववर्ती शाहबाद संसदीय निर्वाचन क्षेत्र से 11वीं और 14वीं लोकसभा के सदस्य थे। श्री इलियास आजमी संसद सदस्य स्थानीय क्षेत्र विकास योजना संबंधी, गृह कार्य संबंधी और रक्षा संबंधी समिति और संसद सदस्यों के वेतन भत्तों संबंधी संयुक्त समिति के सदस्य रहे। श्री इलियास आजमी का निधन 4 जून 2023 को 88 वर्ष की आयु में नई दिल्ली में हुआ। श्री अनादि चरण दास उड़ीसा के जहाजपुर संसदीय निर्वाचन क्षेत्र से 5वीं, 7वीं, 8वीं, 9वीं और 10वीं लोकसभा के सदस्य थे। श्री दास ने अनुसूचित जातियों तथा अनुसूचित जनजातियों के कल्याण संबंधी समिति के सभापति के रूप में भी कार्य किया। वे विभिन्न संसदीय समितियों के सदस्य भी रहे। श्री अनादि चरण दास का निधन 16 जून 2023 को 88 वर्ष की आयु में भुवनेश्वर में हुआ। श्री निहाल सिंह उत्तर प्रदेश के आगरा संसदीय निर्वाचन क्षेत्र से 7वीं और 8वीं लोकसभा के सदस्य थे। একদিকে মণিপুরে যখন গণধর্ষণের পরে দুই মহিলাকে বিবস্ত্র করে হাঁটানোর সমালোচনা এবার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক তখনই কিন্তু বাংলা থেকে মণিপুরে গিয়েছে 5 তৃণমূল সাংসদের প্রতিনিধি দল। তার পাশাপাশি এ রাজ্যে এসেছে বিজেপির পাঠানো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, যেখানে 5 মহিলা সদস্য আছেন। এ যেন ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিযোগিতা, ভোট সন্ত্রাসের অভিযোগ খতিয়ে দেখতে বুধবার বিজেপির মহিলা প্রতিনিধি দল যখন বাংলায় ঘুরছে, তখন সংঘর্ষে অশান্ত মণিপুরে পা রাখল তৃণমূলের প্রতিনিধি দল, জানিয়ে চলল রাজনীতির পারদ। পঞ্চায়েত ভোটে সন্ত্রাসের অভিযোগ খতিয়ে দেখতে গত সপ্তাহেই রাজ্যে এসেছিল বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। মঙ্গলবার ফের রাজ্যে এসেছে বিজেপির 5 মহিলা সাংসদের প্রতিনিধি দল। দেগঙ্গায় ভোট সন্ত্রাসে আক্রান্ত মহিলা কর্মীদের সঙ্গে দেখা করেন তারা, আমতায় আক্রান্ত বিজেপি কর্মীদের কাছেও যান। লোক পরেশান হ্যায়, প্রতাড়িত হ্যায়, আতঙ্কিত হ্যায়, उनको मारपीट करना, उनको प्रताड़ित करना, उनके यहाँ पे उनके घरों को जला देना, उनके बच्चों को उठा लेना, बेटे 15-15 दिन से गायब हैं, बच्चे स्कूल पढ़ने नहीं जा पा रहे हैं, घर में खाने का सामान नहीं है, पहनने का सामान नहीं है, और ममता बनर्जी जिस प्रकार का काम कर रही है, मुझे लगता है कि ये बहुत खराब परिस्थितियाँ हैं। এদিন আমতা থেকে ফেরার সময় বিজেপির 5 মহিলা সাংসদের সামনে জয় বাংলা স্লোগান দেন তৃণমূল সমর্থকরা। অন্যদিকে এদিনই হিংসা বিধ্বস্ত মণিপুরে 5 সাংসদের প্রতিনিধি দল পাঠিয়েছে তৃণমূল। প্রতিনিধি দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন, দোলা সেন, সুস্মিতা দেব, কাকুলি ঘোষ দস্তিদার ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমরা সব পক্ষের কথা শুনব এবং আমরা ক্লিয়ারলি বলে দিয়েছি স্টেট গভর্নমেন্টকে, যখন ওরা আগে আমাদের না করেছিল যেতে, যে আমরা কোনো ধরনের কন্ট্রোভার্সি চাইছি না, কারণ এটা একটা হিউম্যান ক্রাইসিস। কোথায় ছিল আর কেন সংসদীয় প্রতিনিধি পাঠাতে হচ্ছে মণিপুরে? এই জন্য পাঠাতে ছিল সিপিআই সিপিএম এর, কারণ ওখানে আমাদের এমপি নেই। এদিন ইম্ফল বিমানবন্দর থেকে হেলিকপ্টারে চূড়াচাঁদপুরে যান তৃণমূলের প্রতিনিধিরা। দুটি ত্রাণ শিবিরে পরিদর্শনে যান তারা। ত্রাণ শিবিরে থাকা মহিলা ও শিশুদের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী। এরপর ইম্ফল ভ্যালিতেও কয়েকটি ত্রাণ শিবির পরিদর্শনে যান তারা। আশাবুল হোসেন, সমীরণ পাল ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ। অন্যদিকে 21শে জুলাই আগামীকাল, এবং তার জন্য দূরের জেলা থেকে ইতিমধ্যেই তৃণমূল কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। সদ্য শেষ হয়েছে পঞ্চায়েত নির্বাচন এবং সেখানে তৃণমূল কংগ্রেসের বিপুল জয়। স্বাভাবিকভাবেই কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উৎসাহ রয়েছে। কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে যেমন ভিড় জমাচ্ছেন তারা, মালদা এবং মুর্শিদাবাদ থেকে যারা এসেছেন তাদের থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। ব্যবস্থাপনা গতকালই ঘুরে দেখেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কথা বলেন নেতাকর্মীদের সঙ্গে। গীতাঞ্জলি স্টেডিয়ামের পাশাপাশি সল্টলেকের সেন্ট্রাল পার্ক, যেখানে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং দার্জিলিং এর কর্মী সমর্থকদের থাকার বন্দোবস্ত হয়েছে। ভিড় ক্রমশই বাড়ছে হাওড়া এবং শিয়ালদা স্টেশনে, যেখানে ইতিমধ্যেই একে একে ট্রেন আসতে শুরু করেছে উত্তরবঙ্গ থেকে এবং কর্মী সমর্থকরা ভিড় জমাচ্ছেন। স্টেশন থেকে তাদের গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য বাসের ব্যবস্থাও করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সৌমেন্দ্র
একুশে জুলাই প্রচুর তৃণমূল কর্মী সমর্থকের ভিড় হবে জেলা থেকে। ইতিমধ্যেই তারা আসতে শুরু করেছেন, আর সেদিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য অতিরিক্ত 5,000 পুলিশ কর্মী নামানো হচ্ছে। নিরাপত্তা সামলানোর দায়িত্বে থাকবেন ডেপুটি কমিশনার পদমর্যাদার 31 জন অফিসার, যুগ্ম কমিশনার পদমর্যাদার 8 জন এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার 80 জন অফিসার। সমস্ত জমায়েত মিছিল হবে ধর্মতলামুখী, 20টি বহুতলের ছাদ থেকে নজরদারি চালাবে পুলিশ। প্রস্তুত থাকবে 18টি অ্যাম্বুলেন্স, থাকবে 48টি হেল্প ডেস্ক। বিপর্যয় মোকাবিলা দপ্তরের 4টি দলকে মোতায়েন রাখা হবে, প্রস্তুত থাকছে 6টি কুইক রেসপন্স টিম। মেট্রোতেও চলবে নজরদারি, 45টি সিসি ক্যামেরায় চলবে নজরদারির কাজ। চাকরি বিক্রির টাকা কি কালীঘাটের কাকুর নিয়ন্ত্রণে থাকা সংস্থার মাধ্যমে প্রমোটিং ব্যবসায় লগ্নি করা হয়েছিল তা জানতেই কিন্তু গতকাল 3টি জায়গায় একেবারে 2টি নির্মাণ সংস্থার 3টি অফিসে একসঙ্গে প্রায় 13 ঘন্টা তল্লাশি চালায় ইডি। কথা বলতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সেনা রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, 13 ঘন্টা যে টানা তল্লাশি চালানো হলো, এরপর কি পেলেন ইডি আধিকারিকরা? না দেখো, তোমাকে বলি, রাত 1টার পর ইডির আধিকারিকরা তল্লাশি অভিযানের পর সেই 3টি অফিস থেকে বেরিয়েছেন এবং ইডির তরফে দাবি করা হচ্ছে যে একটি সাকসেসফুল রেড। গতকাল তল্লাশি অভিযানের পর বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তারা পেয়েছেন এবং 2,200 পাতার নথি তারা কিন্তু বাজেয়াপ্ত করেছেন। এর বাইরে প্রচুর ডিজিটাল এভিডেন্স পাওয়া গেছে। প্রাথমিকভাবে ইডির তরফে দাবি করা হচ্ছে যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের একটি কোম্পানি ওয়েলথ উইজার্ড প্রাইভেট লিমিটেড এবং সেই কোম্পানির কম দামের শেয়ার অর্থাৎ 10 টাকার শেয়ার ভ্যালু বাড়িয়ে দেওয়া হয়েছিল 1,000 টাকা, বারো বেশি দামের ভ্যালু বাড়িয়ে সেই শেয়ার কিন্তু একটা কনস্পিরেসি করে বিক্রি করা হয় এবং সেই শেয়ার বিক্রি করার পরেই কিন্তু টাকা কিন্তু এখানে পৌঁছে গেছিল। অর্থাৎ এই সমস্ত কোম্পানি কিন্তু সেই শেয়ার কেনা বেচাতে ইনভলভ ছিল এবং শেয়ার ট্রেডিংয়ে ইনভলভ ছিল। সব মিলে কিন্তু এভাবেই টাকা সেখানে পৌঁছে দেওয়া হতো। সব মিলে কিন্তু যেটা ইডির তরফে দাবি করা হচ্ছে, প্রাথমিকভাবে তারা খবর পেয়েছিলেন যে শেয়ার ট্রেডিংয়ের একটি ইনভলভমেন্ট রয়েছে এবং সেই ইনভলভমেন্টের পর এই নির্মাণকারী সংস্থার নাম পাওয়া যায় এবং গতকাল ইডির অফিসাররা সেখানে পৌঁছে যান। ইডির তরফে দাবি করা হচ্ছে যে 2,200 পাতার নথি তারা বাজেয়াপ্ত করেছেন, সেখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ডিজিটাল এভিডেন্স যেটা বাজেয়াপ্ত করা হয়েছে, মূলত প্রিন্স আনভার্সার রোডে যে অফিস, নির্মাণকারী সংস্থার অফিস, সেখান থেকে প্রচুর ডিজিটাল এভিডেন্স তারা বাজেয়াপ্ত করেছে, সেটা খতিয়ে দেখার জন্য একটি বিশেষ টিম গঠন করা হচ্ছে এবং ইডি আধিকারিকরা মনে করছেন নিয়োগ দুর্নীতির যে কালো টাকা বিভিন্ন জায়গায় পৌঁছে গেছিলো, বিভিন্নভাবে পৌঁছে গেছিলো, সেটা তথ্য বার করার জন্য, প্রমাণ সংগ্রহ করার জন্যই কিন্তু এই অভিযান এবং এবার কিন্তু সেটা খতিয়ে দেখার কাজ। এবং তোমাকে বলে দিই ইডি সূত্রের খবর, আর কয়েকদিনের মধ্যেই কালীঘাটের কাকুর বিরুদ্ধে যে চার্জশিট জমা করতে চলেছে ইডি, সেই চার্জশিটেও কিন্তু যাবতীয় তথ্য এবং প্রমাণ ইডির অফিসাররা জমা করতে চলেছেন। সব মিলে কিন্তু বারবার যেটা ইডির তরফে দাবি করা হয়েছে যে কালীঘাটের কাকুর যে কোম্পানি ছিল সেই কোম্পানির মাধ্যমে নিয়োগ দুর্নীতির টাকা বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে, কালো টাকা সাদা করা হয়েছে এবং গতকালের যে তল্লাশি অভিযান, ম্যারাথন তল্লাশি অভিযান, রাত 1টা পর্যন্ত তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযানের পর ইডির আধিকারিকরা দাবি করছেন সাকসেসফুল রেড এবং সেখান থেকে যে বাজেয়াপ্ত নথি এবং ডিজিটাল এভিডেন্স খতিয়ে দেখার কাজ ইতিমধ্যে ইডি অফিসাররা শুরু করেছেন। ধন্যবাদ। পূর্ব মেদিনীপুরে নন্দীগ্রামের ছায়া, আবার উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় দলের জয়ী প্রার্থীদের শংসাপত্র 5 বছরের জন্য তার কাছে জমা রাখার নির্দেশ দিলেন তৃণমূলের ব্লক সভাপতি। 21 জুলাই প্রস্তুতি সভা চলছে, সেখান থেকে তৃণমূল নেতার এই বক্তব্য ভাইরাল হতেই শুরু হলো বিতর্ক। বিজেপির প্রশ্ন, দল বদল আটকাতেই কি তৃণমূলের এই অভিনব দাওয়াই? শাসক নেতা যদিও সাফাই দিচ্ছেন ব্যক্তি নয় দল জিতেছে, জিতে যাতে কাউকে কেউ নিজেদের কেউ কেটা না ভাবতে পারেন সেই প্রবণতা রুখতেই এই উদ্যোগ। অলরেডি চাকলাতে আর 23টা সিটের সমস্ত এখানে সার্টিফিকেট তারা জমা করেছে, আমি চাকলা অঞ্চল নেতৃত্বকে ধন্যবাদ জানাই। দলের প্রতি এই আস্থা রেখে আপনারা পথে এগোচ্ছেন, আপনারা পথে এগিয়ে গেছেন। সমস্ত নেতৃত্বের কাছে বলা, অঞ্চল স্তরে যেটা উইনিং সিট আছে তারা সার্টিফিকেট জমা করে দেবেন। চেয়ারপার্সন